जय राधा माधवा कुंज बिहारी गोपी जन वल्लभा गिरि गुरु धारी गोपी जन वल्लभा गिरि गुरु धारी यशोदानंदन व्रज जन रंजन यशोदानंदन व्रज जन रंजन यमुना तेरा वनचारी यमुना तेरा वनचारी जय राधा माधवा कुंज बिहारी जय राधा माधवा कुंज बिहारी हरे कृष्णा कृष्णा कृष्ण हरे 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 रामा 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 हरे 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 कृष्णा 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 हरे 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 रामा रामा राम हरे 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 कृष्णा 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 हरे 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 रामा राम हरे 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 रामा रामा हरे हरे राधा माधव जय राधा माधव जय जग
जगन्नाथ जय जगन्नाथ बलदेव जन सुभद्रा जय कृष्ण बलराम जय कृष्ण बलराम कृष्ण बलराम जय वृंदावन धाम जय प्रभु पदा जय प्रभु पदा प्रभु पदा जय प्रभु पदा श्रील प्रभुपाद की हरे कृष्ण महामंत्र की समवेत गौर भक्त वृंद की निताय गौर सीतनाथ प्रेमानंदे हरि हरि गौर हरे कृष्ण फैन बंद कर सकते और थोड़ा सा कम कर सकते हो शायद ओम अज्ञानतिमिरांधस्य ज्ञानांजनाशलाकया चक्षुरुन्मीलितं येन तस्मै श्रीगुरवे नमः श्रीचैतन्यमनोभीष्टं स्थापितं येन भूतले स्वयं रूपः कदा मह्यं ददाति स्वपदान्तिकं वन्देहं श्रीगुरुं श्रीयुतापदकमलं श्रीगुरुं वैष्णवांश्च श्रीरूपं साग्रजातं सहगणरघुनाथान्वितां तं सजीवं साद्वैतं सावधूतं परिजनसहितं कृष्णचैतन्यदेवं श्रीराधाकृष्णपादान् सहगणललिता श्रीविशाखान्वितांश्च नमावं विष्णुपादाय कृष्णप्रेष्ठाय भूतले श्रीमते भक्ति वेदांत स्वामिनते नामिने नमस्ते सारस्वते देवे गौरवाणी प्रचारिणे निर्विशेष शून्यवादी पाश्चात्य देश तारिणे नमो महावदन्याय कृष्ण प्रेम प्रदायते कृष्णाय कृष्ण चैतन्य नामिने गौरद्विषे नमः हे कृष्णा करुणा सिंधो दीनबंधु जगत्पते गोपेश गोपिका कांत राधा कांत नमोस्तुते तप्त कांचन गौरांगी राधे वृंदावनेश्वरी वृषभानुसुते देवे प्रणमामि हरिप्रिये नीलाचलनिवासाय नित्याय परमात्मने भलभद्र सुभद्राभ्यां जगन्नाथाय ते नमः वाञ्छाकल्पतरुभ्यस्य कृपासिन्धुभ्य एव च पतितानां पावनेभ्यो वैष्णवेभ्यो नमो नमः जय श्री कृष्ण चैतन्य प्रभु नित्यानंद श्री अद्वैत गदाधर श्रीवासादि गौरभक्तवृंद हरे कृष्णा कृष्ण कृष्णा हरे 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 राम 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 हरे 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 कृष्णा। तो आज के खूब शुभ दिन बलराम पूर्णिमा बलराम जयंती आज बलराम जीर आविर्भाव तिथि तो आज के श्लोक होवे दशम स्कंद द्वितीय अध्याय आठ नंबर श्लोक
हाँ प्रभु, तो बोर्ड ऊपर लिखे आ 10.2.8 देवक्या जटरे गर्भम शेषाख्यां धाम मामकम् तत्सन्निकृष्य रोहिण्या उदरे सन्निवेशया देवक्या जटरे गर्भम् शेषाख्यां धाम मामकम् तत्सन्निकृष्य रोहिण्या उदरे सन्निवेशया देवक्या जटरे गर्भम् शेषाख्यं धाम मामकम् तत्सन्निकृष्य रोहिण्या उदरे सन्निवेशया। देवक्यो जटरे गर्भम् शेषाख्यां धाम मामकम् तत्सन्निकृष्य रोहिण्या उदरे अनुवाद एवं तात्पर्य प्रमुख हरे कृष्ण श्रीमद् भागवतम दशम स्कंध द्वितीय अध्याय 8 श्लोक अनुवाद था उपवाद करके अनुवाद तात्पर्य पूछे अनुवाद देवकीर गर्भे संकर्षण बा शेष नाम आमार अंश विराज करछे अक्लेशे ताके रोहिणीर गर्भे स्थानांतरित करो आमरा सबाई एकबार बोलुन ना भालो देवकीर गर्भे देवकीर गर्भे संकर्षण संकर्षण बा वा शेष नामक आमार अंश अंश विराज करछे विराज करछे अक्लेशे अक्लेशे ताके रोहिणीर गर्भे रोहिणीर गर्भे स्थानांतरित करो स्थानांतरित करबो उपवाद करते सके तात्पर्य जगद्गुरु शील प्रभुपाद की भाई मंदिर सुन मैंने बड़ तात्पर्य শ্রীকৃষ্ণের প্রথম অংশ হলতে তিনি শেষ নামেও পরিচিত ভগবানের এই শেষ অবতার সমগ্র ব্রহ্মাণ্ডকে ধারণ করে এবং এই অবতারের শাশ্বত মাতা হচ্ছেন রোহিণী ভগবান যোগমায়াকে বলেছিলেন যেহেতু আমি দেবকীর গর্ভে যাচ্ছি তাই আমার অবস্থানের উপযুক্ত আয়োজন করার জন্য
শেষ অবতার ইতিমধ্যেই সেখানে গেছেন। এখন তিনি তাঁর শাশ্বত মাতা রোহিণীর গর্ভে প্রবেশ করুন। এই প্রসঙ্গে কেউ প্রশ্ন করতে পারে যে চিন্ময় স্মৃতিতে যিনি নিত্য বিরাজ করেন সেই ভগবান কিভাবে দেবকীর গর্ভে প্রবেশ করেছিলেন, যেখানে পূর্বে সর্গর্ভ নামক ছয়টি অসুর প্রবেশ করেছিল, তার অর্থ কি? সর্গর্ভাসুরেরা ভগবানের চিন্ময় শরীরের সমকক্ষ ছিল? তার উত্তর শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এইভাবে দিয়েছেন, সমগ্র সৃষ্টি এবং তার ব্যষ্টি অংশ ভগবানের শক্তির বিস্তার। তাই ভগবান জড়জগতে প্রবেশ করলেও তিনি প্রবেশ করেন না, সেই কথা ভগবান স্বয়ং ভগবদ গীতার নবম অধ্যায়ে চতুর্থ এবং পঞ্চম শ্লোকে বিশ্লেষণ করেছেন। অব্যক্ত রূপে আমি সমস্ত জগতে ব্যক্ত আছি, সমস্ত জীব আমাতেই অবস্থিত, কিন্তু আমি তাতে অবস্থিত নই। যদিও সব কিছু আমারই সৃষ্ট, তবুও তারা আমাতে অবস্থিত নয়। আমার যোগৈশ্বর্য অস্বরূপ বড়, যদিও আমি সমস্ত জীবে ধারক এবং যদিও আমি সর্বব্যাপ্ত, তবুও আমি সমস্ত সৃষ্টি উৎস। সর্বং কলিদং ব্রহ্ম, সব কিছুই ব্রহ্ম বা পরমেশ্বর ভগবানের বিস্তার, তবুও সব কিছু ভগবান নন এবং তিনি সর্বত্র উপস্থিত নন। সব কিছুই তাঁর উপর আশ্রয় করে বিরাজ করে, তবু তার উপর আশ্রিত নয়। এই তত্ত্ব কেবল অচিন্ত ভেদাভেদ দর্শনের মাধ্যমেই বিশ্লেষণ করা যায়। কিন্তু শুদ্ধ ভক্ত না হলে এই সত্য হৃদয়ঙ্গম করা সম্ভব নয়, কারণ ভগবদ্গীতায় অষ্ট অধ্যায়ের পঞ্চানম্ব শ্লোকে ভগবান বলেছেন, ভক্তানামপি জানাতি যমঞ্জসাস্তি তত্ততঃ। ভক্তি দ্বারাই কেবল ভগবানকে হৃদয়ঙ্গম করা যায়। সাধারণ মানুষরা যদিও ভগবানকে জানতে পারে না, তবু শাস্ত্রের বাণীর মাধ্যমে এই তত্ত্ব হৃদয়ঙ্গম করতে হবে। শুদ্ধ ভক্ত ভগবদ ভক্তির নয়টি বিধি, শ্রবণম কীর্তনম বিষ্ণু স্মরণম পাদ সেবনম অর্চনম বন্দনম দর্শনম সখ্যম আত্ম নিবেদনম, সম্পাদন করার ফলে সর্বদা চিন্ময় স্তরে অধিষ্ঠিত থাকেন। এইভাবে ভগবদ ভক্তিতে অধিষ্ঠিত হয়ে ভক্ত জড়জগতে থাকা সত্ত্বেও জড়জগতে থাকেন না, তা সত্ত্বেও ভক্ত সর্বদা ভীত থাকেন, যেহেতু আমি জড়জগতের সংস্পর্শে রয়েছি, সেই জন্য কত কলুষ আমাকে প্রভাবিত করছে, তাই তিনি সর্বদা ভয়ে সতর্ক থাকেন এবং তার ফলে তাঁর জড় বিষয়ের সঙ্গ হ্রাস পেতে থাকে। প্রতীকরূপে অংশ থেকে মা দেবকীর সর্বক্ষণ ভয় তাকে পবিত্র করছিল। শুদ্ধ ভক্তের সর্বদাই জড় বিষয়ের সঙ্গের ভয়ে থাকা উচিত এবং তার ফলে জড় বিষয়ের সঙ্গরূপ সমস্ত অসুরেরা নিহত হবে, ঠিক যেভাবে কংস কর্তৃক
তার ফলে জড় বিষয়ে সংগ্রহ সমস্ত অসুরেরা নিহত হবে। ঠিক যেভাবে কংস কর্তৃক সার গর্ভাসুরেরা নিহত হয়েছিল, বলা হয় যে মন থেকে মরিচির আবির্ভাব হয়, অর্থাৎ মরিচি হচ্ছে মনের অবতার। মনের ছয়টি পুত্র কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ এবং মাৎসর্য। শুদ্ধ ভক্তি থেকে ভগবান প্রকট হন। বেদে প্রতিপন্ন হয়েছে ভক্তির বৈনম দর্শয়তি, ভক্তি কেবল জীবকে ভগবানের সান্নিধ্যে নিয়ে আসতে পারে। ভগবান দেবকীর গর্ভে আবির্ভূত হয়েছিলেন, তাই দেবকী ভক্তির প্রতীক আর কংস জড়জাগতিক ভয়ের প্রতীক। শুদ্ধ ভক্ত যখন সর্বদা জড় বিষয়ের সঙ্গের ভয়ে ভীত থাকেন, তখন ভক্তি প্রকাশিত হয় এবং তিনি স্বভাবতই জড় বিষয় ভোগের প্রতি নিষ্ক্রিয় হন। মরিচির ছয় পুত্র যখন এই প্রকার ভয় প্রতি বিনষ্ট হয় এবং কারো যখন জড় কলুষ থেকে মুক্তি লাভ হয়, তখন ভক্তির গর্ভে ভগবানের আবির্ভাব হয়। দেবকীর সপ্তম গর্ভ ভগবানের আবির্ভাব ইঙ্গিত করে। কাম, ক্রোধ, লোম, মদ এবং মাৎসর্যরূপী ছয় পুত্রের বিনাশের পর ভগবানের আবির্ভাবের উপযুক্ত আয়োজন করার জন্য শেষ অবতারের আবির্ভাব হয়। অর্থাৎ হৃদয়ে যখন স্বাভাবিক কৃষ্ণ চেতনা জাগরিত হয়, তখন ভগবান শ্রীকৃষ্ণ প্রকট হন। শ্রীল বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর এই ব্যাখ্যা করেছেন। হরিওম তৎসৎ, এখানে শিলপ্রবাদের অত্যন্ত মঞ্জলপূর্ণ তাৎপর্য সমাপ্ত। হরে কৃষ্ণ। তো এই আদেশ কি দেবকীর গর্ভে আমার অংশ সংকর্ষণ শেষ আছে, শেষ আর আপনি ওনাকে নিয়ে রোহিণীর গর্ভে ট্রান্সফার করে দেন। তো ট্রান্সফার করে এরকম কৃষ্ণ আদেশ দিয়েছেন যোগমায়াকে। রোহিণী আছে এটার্নাল মাদার, শাশ্বত রূপে চিন্ময় জগতে রোহিণী হচ্ছে বলরামের মা। কিন্তু এখানে প্রথম বলরামজি প্রবেশ করেছেন দেবকীর গর্ভে, কিছু এখানে ওনার সেবা আছে, সেজন্য উনি দেবকীর গর্ভে প্রথম প্রবেশ করেছেন। তো সেজন্য এখানে কৃষ্ণ এই আদেশ দিচ্ছে যোগমায়াকে। কৃষ্ণ অনেক শক্তি আছে, চিন্ময় শক্তি, ওর মধ্যে এই যোগমায়া সবথেকে মোস্ট ইম্পর্টেন্ট। তো অনেকবার আমি যোগমায়াকে বলে কেন অনেক কাজ যোগমায়া দ্বারা কৃষ্ণ করে। অ্যাকচুয়ালি টোটাল এ যে চিন্ময় শক্তি আছে, আমার আচার্য বিশ্বনাথ চক্রবর্তী ঠাকুর উনি বলেন নটা আছে চিন্ময় শক্তি, ওর মধ্যে মানে পাঁচওয়া নম্বর আছে যোগমায়া। নৌ শক্তি আছে বিমলা, উৎকর্ষিণী, জ্ঞান, ক্রিয়া, যোগমায়া, প্রহ্বী, সত্য, ঈশানা এবং অনুগ্রহ। ঠিক আছে, এই সব শক্তি বিভিন্নভাবে ভগবানের নির্দেশ অনুসারে উনি কাজ করে, আর ভগবানকে লীলায় উনি মানে কাজ করে। এরকম যদি আপনি দামোদর লীলা ওই সময় আপনি দেখতে পারবো, ওখানে বিশ্বনাথ চক্র ঠাকুর বর্ণনা করে কীরকম ক্রিয়াশক্তি, জ্ঞান শক্তি, সব অনেক রকম শক্তি ওখানে প্রকট হয়ে ও লীলায় ভাগ নেয়, আর লীলাকে খুব সুন্দর বানিয়ে দেয়। তো এখানে ভগবান যোগমায়াকে আদেশ দিচ্ছে কি আপনি এই গর্ভটিকে, এই গর্ভ ভিতরে প্রবেশ করেছেন বলরামজি, ভগবানের
फर्स्ट एक्सपेंशन है ना, प्रथम जो अवतार प्रथम प्रकाश जो आछे बलराम। तो कृष्ण और बलराम माच के ने कोनो बेसी पार्थक्य नहीं। एक बार प्रभुपाद बोले चेन बलराम और कृष्ण मध्य की पार्थक्य आछे, कृष्ण आछे श्याम वर्ण और बलराम होचे श्वेत वर्ण बस। और सब शक्ति और सब रकम सब जिनिसे कृष्ण और बलराम एक ही। तो यही कृष्ण तले केन बलराम हो बलराम अवतार ग्रहण कर कृष्ण थे सब कुछ उत्पन्न है, राधा रानी कृष्ण थे उत्पन्न है। तो राधा रानी लादनी शक्तिर स्वरूप, भगवान के आनंद प्रदान करार जन्य लीला करार जन्य भगवान राधा रानी के सृष्टि कर। और बलराम जी सृष्टि हो भगवान के सेवा करार जन्य। कृष्ण होचे सुप्रीम पर्सनालिटी ऑफ गॉड हेड, पूर्ण पुरुषोत्तम भगवान। तो बलराम जी आचे सर्वेटर गॉड हेड, जो सेवा भगवान के सेवा करार जन्य भगवान अवतार, यही होचे सर्वेटर गॉड हेड बलराम जी। सबाई के शिक्षा देवार जन्य कीभावे भगवान के सेवा करते हुए। जय श्री श्री बलराम जी की, जय श्री श्री कृष्ण बलराम की जय। तो इकने सेई जन्य उनी इकने सेवा शुरू करेछेन, उने आविर्भाव होवार आगे थेके ओनार सेवा शुरू। उने सेवा की इकने प्रभुपाद जी इकने उल्लेख एक तात्पर्य दिएछेन विश्वनाथ चक्रवर्ती ठाकुर टीका थेके। तो उन्नी अनार टीका में नहीं है, एक संगे एक साथे बोल छे। तो यही विश्वनाथ चक्रवर्ती ठाकुर बोल छेन कि देवकीर गर्भे आगे छे संतान उनके हुए छेन, और छे संतान मृत्यु हुआर परे जे समय वासुदेव देखे छेन कि देवकी एकोनी गर्भवती आछे, सॉरी रोहिणी, रोहिणी गर्भवती आछे, ताले उन्नी की करे छेन कंसेर भय ठीक है, उन्हीं रोहिणी के नंद गोकुल माने बेसिकली नंद महाराज काचे उन्हीं गोकुल महावने पाठिए दीजिए सुरक्षा जन्य, उनार जन्य उन्हीं ओखाने सुरक्षा थाकबे। नंद महाराज और ए वसुदेव ए दुई जन तो माने बंधु भाई होबे एक्चुअली है ना। तो राजा सूरसेन, सूरसेनेर दो पत्नी छिलो, एक क्षत्रिय रानी और एक वैश्य पत्नी। क्षत्रिय रानी थेके जे पुत्र उत्पन्न होयेछेन उनी क्षत्रिय रानी के बिये करेछेन, उनार थेके एसब वसुदेव जन्म होयेछेन। और जो वैश्य रानी के बिये करेछेन उनार थेके नंद महाराज और इत्यादि হয়েছেন। তো সেই জন্য উনি বৈশ্য রাজা হয়ে গেছে আর বসুদেব ক্ষত্রিয় রাজা হয়ে গেছে, কিন্তু ওনার মানে একটু একিল মানে পূর্বজ আছে সূর্যসেন। তো উনি বন্ধু এবং মিত্র, তো ওনার কাছে উনি সুরক্ষিত থাকবে সেই জন্য ওনাকে পাঠিয়ে দিচ্ছে। অ্যাকচুয়ালি কংসের ভয়ে হয়ে অনেকে যদু এই বোজা বৃষ্ণী বংশ অন্ধক এসব বংশের যে রাজা ছিল ও সব বিভিন্ন প্রান্ত বিভিন্ন অন্য অন্য রাজ্য ভিতরে গিয়ে লুপিয়ে থেকেছেন। বিভিন্ন রাজ্য মানে কুরু কুরু রাষ্ট্র, বিদর্ভা, পাঞ্চাল এরকম অনেক জায়গা, আর এখানে এরকম যে নন্দন বাবা থেকে পাঠিয়ে দিচ্ছেন আলাগ আলাগ জায়গা গিয়েছেন। और वसुदेवर अनेक रानी आछे शुद्ध देवकी नहीं, और अन्य रानी उन्हीं अलग अलग जगह उन्हीं पाठिए दीचे कि वो क्या सुरक्षा थाकते पारे। और कंस ओई समय उनार मामा छिलो जरासंध, तो उनार जरासंधेर उनार मामा तो उनार सपोर्ट आछे, और अनेक असुर संगे उन्हीं मित्र बंधुत्व करेछेन, প্রলম্বাসুর, এসকরাসুর, পুতনা এসব অনেক আসুর
চানোর মুষ্টিক সব, তো ওনার সব বন্ধু বানিয়ে দিচ্ছে, তাহলে ওনার খুব শক্তিশালী হয়েছে, সব শাসন করছে। আর যদুবংশের অনেক লোককে খুব বাধা দিয়েছে, কষ্ট দিয়েছে, তো ওনার বয়কে অনেক লোক পালিয়ে গেছে, কিন্তু কিছু কিছু লোক ওনার সাথে থেকেছেন, যেরকম অক্রূর আর কিছু কিছু লোক থেকেছেন। কেন উনি জানি এখানে কৃষ্ণ আবির্ভাব হবে, তো উনি দেখতে চায় এই লীলাকে, কিছু দর্শন করতে চায়, ভাগ নিতে চায়, তো সেই জন্য উনি এখানে থেকেছেন। তো ভগবানের জন্মলীলা দিব্য, আজকে আবির্ভাব হয়েছেন বলরামজির জন্ম, যেরকম কৃষ্ণ জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বৈতি তত্ত্বতা ত্যক্ত্বা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সুঅর্চনা। তো ভগবানের জন্মলীলা যা আছে দিব্য, যেরকম কৃষ্ণের জন্মলীলা দিব্য, এই বলরামজি হচ্ছে ভগবান। অ্যাকচুয়ালি বলরামজি থেকে প্রথম চতুর্ভ্যুহ প্রকট হয়, সংকর্ষণ বাসুদেব, সংকর্ষণ প্রদ্যুম্ন অনিরুদ্ধ, তারপর এই প্রথম চতুর্ভ্যুহ থেকে নারায়ণ হয়, আর এই নারায়ণ থেকে আবার দ্বিতীয় চতুর্ভ্যুহ, সংকর্ষণ বাসুদেব প্রদ্যুম্ন অনিরুদ্ধ, আর ওনার থেকে মহাবিষ্ণু, মহাবিষ্ণু থেকে গর্ভদাক্ষ বিষ্ণু, গর্ভদাক্ষ বিষ্ণু থেকে ক্ষীরোদাক্ষ বিষ্ণু, আর ক্ষীরোদাক্ষ বিষ্ণু থেকে অনেক অবতার, এই বামন অবতার, বর অবতার, মৎস্য অবতার, অনেক অবতার, এই জড়জগতে ভগবান প্রকাশ করে। তাহলে মানে সব অবতার মূল তো কৃষ্ণ, কিন্তু কৃষ্ণ থেকে একই অবতার আসে, ওটা বলরামজি, আর বাকি সব অবতার মূল হবে বলরাম। তো বলরামজি আছে মানে খুব, সেই জন্য এই সব সেবা দেখছেন, বলরামজির কত সেবা আছে, এত অবতার নিয়ে ভগবান কৃষ্ণ শুধু বলরামজিকে রূপে অবতার নিয়ে, আর বলরামজি সব অবতার নিয়ে এই সৃষ্টি রচনা করে, মহাবিষ্ণু এবং তারপর গর্ভদাক্ষ বিষ্ণু রূপে ক্ষীরোদাক্ষের পালন করে, সব দেবতা দেবীকে সৃষ্টি করে, ব্রহ্মাজিকে সৃষ্টি করে, শিবজিকে সৃষ্টি করে, সংকর্ষণ থেকে শিবজি আসে, সৃষ্টি হয়। এই জড়জগতে সব জীব কীভাবে প্রকাশ হয়, সব জীব কখন থেকে প্রকট হয়, মহাবিষ্ণু থেকে। মহাবিষ্ণু যে সময় উনি প্রকৃতি, প্রকৃতিকে উনি দেখে, তো ওনার দৃষ্টি থেকে সব কাল ও কর্ম জীব সব কিছু এই প্রকৃতি গর্বে প্রবেশ করে, আর এই সময় বিনাশ হয়ে যাবে সব জীব, সব কিছু আবার মহাবিষ্ণু ভিতরে প্রবেশ করে। কিন্তু মহাবিষ্ণু কোথায় থেকে আসছে, উনি এই সংকর্ষণ এই সব চতুর্ভ্যুহ আসছে বলরাম থেকে, তো মানে সব বলরাম। আর এখানে যে কথা বলেছেন শেষ, এই শেষ অনন্ত শেষ রূপে তো ভগবান ওনাকে, তো নারায়ণ এর ওনার কি শয্যা সজ্জা হয়ে যাবে, ভগবান শয়ন করে অনন্ত শেষ রূপে, আর অনন্ত শেষ এক শেষ এক অবতার যা আছে বলরামজির, এই এই ব্রহ্মাণ্ড চৌদ্দ ভুবনকে ওনার মাথায় উপরে উনি ধারণ করে। তো এখানে যে বলা আছে কি ভগবানের এখানে অবতার আছে বলদেব, সংকর্ষণ এবং শেষ, সেই সব সংকর্ষণ শেষ এ সলদান থেকেই প্রকট হয়। তো এখানে এখানে বলা আছে কি শেষাক্যাম ধাম মামকম, এই শ্লোক ভিতরে শেষাক্যাম ধাম মামকম, তো এই শেষাক্যাম ধাম মামকম মানে কি বলদা হচ্ছে বলরাম, বলদেব হচ্ছে কৃষ্ণের অংশ অবতার, আর শেষ হচ্ছে উনার অংশ, বলরামের অংশ শেষ। তো এক প্রার্থনা আছে যমুনা দেবী করে বলরামজিকে, রাম রাম মহাবাহো ন জানে তব বিক্রমন যস্যৈকাংশেন বিধৃতা জগতি জগতঃ পতে। তো এক এক সময় যমুনা দেবী এক লীলায় বলরামজিকে ভয় পেয়ে বলরামজি যে সময় ক্রোধিত হয়ে যাচ্ছে যমুনা দেবী উপরে, যে সময় যমুনা দেবী
বুঝে গেছি বলরাম কে আর উনি প্রার্থনা করেছেন। তো এই প্রার্থনা ভিতরে যমুনা দেবী বলেছেন, আপনার সম্পূর্ণ শক্তি তো আমি বুঝতে পারবো না, কেন আপনার একটু অংশ শেষ অবতার, এক অংশ দ্বারা আপনি এইসব ব্রহ্মাণ্ডকে আপনার ধারণ করে, তো সেই জন্য আপনার কত শক্তি আছে আমি কোনো সময় বুঝতে পারবো না। তো সেই জন্য এখানে প্রথম বলরামজি দেবকী গর্ভে কেন প্রবেশ করেছেন, বলরামজি দেবকী গর্ভে প্রবেশ করেছেন ওখানে শেষকে স্থাপনা করার জন্য, ওনার মানে ভগবানকে একটু থাকার জায়গা রেডি করার জন্য, না বেড, ভগবানের বেড রেডি করে তারপর সব ঠিক আছে জায়গা, যখন ভগবান প্রবেশ করবে আগে বলরামজি দেখছে কি সব পরিবেশ ঠিক আছে কি নেই, ওখানে বেড রেডি করে তারপর উনি যাবে রোহিণী গর্ভে, ওনার যে নিজে মা অ্যাকচুয়ালি মা আছে। তাহলে এখানে যে আছে কিন্তু এই দেবকী গর্ভে বলরামের আগে প্রবেশ করার আগে ছে পুত্র সন্তান হয়েছেন ওনাকে, তারপর ওনার কংস ওনাকে বধ করে দিচ্ছে, রাইট। তো এই যে আছে কংস, তো অ্যাকচুয়ালি কেন বধ করে দিচ্ছে কংস, যে সময় দেবকী তো ওনার কংসের বোন দেবকী, তো দেবকীর বে হওয়ার পরে কংস এত স্নেহ করে ওনার বোনকে, কোনি স্বয়ং নিজে ওনাকে নিয়ে যাচ্ছে রথ সারথি হয়ে, উনি নিজে রথকে চালায়, রাজা অত বড় রাজা সবাই ওনাকে ভয় পায়, উনি ওনার বোনকে বসুদেবকে একসাথে রথে নিয়ে যাচ্ছে। কিন্তু যেই সময় আকাশবাণী হয়েছে, আকাশবাণী হয়েছে কি এই দেবকীর অষ্টমী সন্তান আপনার মৃত্যু কারণ হয়ে যাবে, হঠাৎ করে ওনার মন পরিবর্তন হয়ে গেছে। এই হচ্ছে যেই ব্যক্তি যার মন আর ইন্দ্রিয় নিয়ন্ত্রণ নেই, আর যে ব্যক্তি ভোগ বৃত্তি ভোগ করার জন্য আসক্ত আছে, সেন্স গ্র্যাটিফিকেশন ইন্দ্রিয় তৃপ্তির প্রতি আসক্ত আছে, আর ওনার ইন্দ্রিয় আর মন ওনার নিয়ন্ত্রণে নেই, এই ব্যক্তিকে কোনো সময় বিশ্বাস করা যাবে না। যে সময় পরিস্থিতি চেঞ্জ হয়ে যাবে, যে সময় বুঝে যাবে কি আমার ইন্দ্রিয় তৃপ্তি বিষয়ে ক্ষতি হবে, ওনার সব মাইন্ড চেঞ্জ হয়ে যাবে, ওনার স্নেহ সব চলে গেছে, ওনার দেবকীর প্রতি স্নেহ কোথায় গেছে। তো ওনার জন্য এই ব্যক্তি যে কর্মী লোক আছে এখনই খুব স্নেহ করে সাধারণ সময়ে, যে সময় উনি জানে কি এই ব্যক্তি এখনই কিছু বুঝে যায় কি ওনার ইন্দ্রিয় তৃপ্তি ভিতরে ক্ষতি হয়ে যাচ্ছে, তাহলে কী হবে উনি শত্রু হয়ে যাবে আপনার, আপনার সঙ্গে এরকম স্নেহ করবেন না। তো সেই জন্য যেই ব্যক্তি যে ইন্দ্রিয় তৃপ্তির প্রতি আসক্ত আছে, ওনার জীবনের উদ্দেশ্য আছে ভোগ করা ইন্দ্রিয় তৃপ্তি করা, তো সেই জন্য ওই ব্যক্তিকে কোনো সময় বিশ্বাস করা যাবে না। কিন্তু যেই ব্যক্তি ভগবানের বক্তা আছে আর যে ইন্দ্রিয় তৃপ্তি ওনার উদ্দেশ্য নেই, ভগবানকে সেবা করা ওনার উদ্দেশ্য, তাহলে উনি সম্পূর্ণভাবে ওনারকে বিশ্বাস করা যাবে। এই উদাহরণ আছে বসুদেব, যে সময় কম সময় চাইছে কি আমি এখনই দেবকীকে বধ করব, তখন বসুদেব অনেক তর্ক দিয়েছেন, আপনি কেন এত ভয় পাচ্ছে, একদিন তো সবাই মৃত্যু পেয়ে যাবে, আমি তো আত্মা আমি তো শরীর নেই, সব ফিলসফি দিয়ে দিয়েছি, কিন্তু কিছু ওনার মনে পড়ছেন না। তো ফাইনালি উনি যুক্তি দিয়ে বলেছেন, দেখুন দেবকী তো আপনার মৃত্যু কারণ নেই, অষ্টম সন্তান আর আপনার মৃত্যু কারণ, আপনার চিন্তা করা এত টেনশন না দরকার নেই, ভয় পাওয়া দরকার নেই, আমি প্রত্যেক সন্তান যেই সময় জন্ম হবে আপনাকে সঙ্গে সঙ্গে নিয়ে আসবো, যে কিছু আপনি করতে চাপ করে নেন। তখন কংস আজ ঠিক আছে, উনি বুঝে গেছে ওকে আমার তো মেইন সমস্যা আছে আমার ইন্দ্রিয় তৃপ্তি ভঙ্গ হয়ে যাবে, মানে আমার
এই যে জড় জগতের লোক আছে কর্মী, ওনার ভয় সব থেকে বেশি পায়, যদি আমার মৃত্যু হয়ে যাবে তাহলে তো আমি আর ভোগ করতে পারবো না, সব খতম। তো সেই জন্য খুব ভয় পায় মৃত্যুকে। কিন্তু ভগবানের ভক্ত যে আছে উনি মৃত্যুকে দেখে ভয় পায় না। কেন? উনি জানি আমি ভগবানকে ভক্তি করছি। জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো ব্যক্তি তত্ত্বত ত্যক্ত্বা দেহম পুনর্জন্ম নৈতি মামেতি সুঅর্জুন। যদি আমি ভগবানের লীলা শ্রবণ করছে, এখনই ভগবান এই লীলা জন্মলীলা বলরামজির জন্মলীলা শ্রবণ করে, তাহলে আর কিছু দরকার নেই আমাকে ভয় পাওয়া। যদি ভগবানের লীলা জন্মলীলা শ্রবণ করে আমি বুঝে যাই ভগবানের দিব্যত্বকে, উনি আমার মতো সাধারণ জীব নেই, ওনার জন্ম এভাবে আমার ভাবে জন্ম হবেন না, যেরকম এক স্ত্রী পুরুষ সঙ্গ করে আমার জন্ম হয়, ভগবানের জন্ম এরকম হয় না, দিব্য। এই দিব্যতাকে যদি আমি বুঝে যাই তাহলে আমি আবার এই জড়জগতে জন্মগ্রহণ করব না। এই ভগবানের বিষয়ে আমি যদি বুঝে যাই, ভগবানকে শরণাগত হয়ে যাবে, ভগবানকে সেবা করবে আর ভগবানের প্রতি আসক্ত হয়ে যাবে, তাহলে জড়জগতের প্রতি আসক্ত আমার থাকবে না। তো সেই জন্য আমার জন্য ভয় নেই। যে ভক্ত আছে ওনার জন্য মৃত্যু নিয়ে ভয় নেই, কেন? ওনার মৃত্যু পরে ভগবত ধাম চলে যাবে, ওখানে ভগবানকে সেবা করবে। তো কিন্তু কংস যেরকম লোক আছে ওনার খুব ভয়, উনি জানি যদি মৃত্যু হয় সব কিছু শেষ, আমার তো খুব লস, সব থেকে বড় ক্ষতি। কিন্তু ভক্তের জন্য কিছু ক্ষতি নেই, এটাই পার্থক্য, কেন ভয় নেই সেই জন্য। তো এখানে তাহলে কংস এইরকম বলেছেন, তাহলে ঠিক আছে এটা শুনে দেখুন। কংস ওই মুহূর্তে বসুদেবকে বিশ্বাস করেছেন, কেন? উনি জানি বসুদেব যা আছে উনি একবার উনি কিছু বচন দেয়, কিছু বলে তাহলে ওনার কথা স্বীকার করা যাবে, উনি রাখবে ওনার বাদ, বচন পালন করবে, যে কিছু প্রতিজ্ঞা করছে উনি পালন করবে অবশ্য, এটা কোনো সন্দেহ নেই। তো সেই জন্য ওনার বিশ্বাস ছিল, যদি আপনি এরকম আপনার মন নিয়ন্ত্রণে আছে তাহলে শত্রু আপনাকে বিশ্বাস করতে পারে। তো এনিওয়ে আর উনি ওইরকম ওই হিসাবে প্রতি সন্তান হয়ে উনি কংসকে বলে দেন, ওনার কাছে নিয়ে যায়। প্রথমবার সন্তান হয়েছেন, ফার্স্ট সন্তান, তো কংসের কাছে নিয়ে গেছেন বসুদেব। তো কংস বলেছেন, আচ্ছা এটা তো প্রথম সন্তান, অষ্টম সন্তান তোমার মৃত্যু হবে, এই কিছু হবে না, প্রথম সন্তানে আমার কোনো বাধা নেই, প্রথম সন্তান আপনি রেখে নেন, নিয়ে যান বাবু, ফিরে নিয়ে যান। কিন্তু বসুদেব মন ভিতরে ক্লিয়ার ছিল এই কংসকে বিশ্বাস করে যাবে না, কেন? এনার মন ইন্দ্রিয় তো নিয়ন্ত্রণে নেই, কোনো সময় ওনার হঠাৎ করে মন চেঞ্জ হয়ে যাবে। তো উনি ফিরে যেয়ে যাচ্ছেন কিন্তু উনি মাইন্ড মন ভিতরে জানি এ কংসে কিছু বিশ্বাস করা যাবে না, তো উনি চলে গেছে। তারপর আবার কিছু ওনার নারদ মুনি এসে কিছু বলেছেন, মন্ত্রী লোক কিছু বলেছেন, এ এ ভগবান বিষ্ণুকে কৃষ্ণকে বিশ্বাস করা যাবে না, উনি তো প্রতারণা করে না জানি উনি অষ্টম সন্তান বলে প্রথম সন্তানে এসে যায়, তো ওনাকে বিশ্বাস করা যাবে না বিষ্ণুকে, তাহলে আবার ভয় পেয়ে গেছে। উনি বলেছেন, না না আবার ডেকেছেন, নিয়ে আসুন আপনার সন্তানকে। আর উনি প্রত্যেক সন্তানকে ওই সময় থেকে প্রত্যেক সন্তানকে যেই মুহূর্তে ওনার জন্ম হয়েছে সঙ্গে সঙ্গে উনি বধ করে দিচ্ছে। তো সে সন্তান এরকম বধ করে দিচ্ছে। সো তারপর তো লোক তো এই ছে সন্তান কি এ বিষয়ে খুব ভালো করে এই শ্লোক ভিতরে বর্ণনা করা আছে, এটা যদি আমি বুঝতে পারে খুব ভালো। তো এখানে অনেক ভালো বলা আছে, এই ছে সন্তান তো দেবকী যে আছে শ্রীকৃষ্ণের মা, এই জগতে নেই উনি মা আছে চিন্ময় জগতে নিত্য পার্শ্বদ। তো উনি তো নিত্য পার্শ্বদ, ওনার গর্বে কীভাবে একটু আসুর প্রবেশ করে, কি যদি আসুর ওনার গর্বে যায় কি আসুর গর্বে প্রবেশ করে কি ওনার গর্ব কি অশুদ্ধ হয়ে যাবে? না, যেরকম শ্রীকৃষ্ণ এই জড়জগৎ থাকার পর্যন্ত উনি শুদ্ধই থাকে, কৃষ্ণ অসময় পবিত্র। যদি কৃষ্ণর সঙ্গে উনি এসে যায় উনি কি হবে? শুদ্ধ হয়ে যাবে। কৃষ্ণের কাছে যে কোনো এসে যায় উনি শুদ্ধ হয়ে যাবে, কিন্তু কৃষ্ণ কোনো সময় অশুদ্ধ হবে না। যেরকম সূর্যের আলো রোশনি
নুমরো জায়গায় সূর্যের রোশনি পড়ে, ওখানে মলমূত্র হচ্ছে, হ্যাঁ পড়ে আছে, যদি সূর্যের রোশনি করে পড়ে কি সূর্য অশুদ্ধ হয়ে যাবে? না, ওই জায়গা শুদ্ধ হয়ে যাবে, ওই জায়গা পরিষ্কার হয়ে যাবে। ঠিক এইরকম কৃষ্ণের সঙ্গে যা আছে, যেই রকম কৃষ্ণের পার্ষদ, উনি নিত্য শুদ্ধ যা আছে, ভক্ত, শুদ্ধ ভক্ত, উনি যেটা জগতে থাকে, কিন্তু উনি কোনো সময় অশুদ্ধ কলুষিত হয় না, উনি স্পর্শ করে না, এই জড় জগতে তাকে কিন্তু জড় জগৎকে উনি স্পর্শ করে না। তো সেই জন্য কৃষ্ণ সবার হৃদয় ভিতরে থাকে, মৎস্থানি সর্বভূতানি না হৃদয় সে অর্জুন তিষ্ঠতি, কৃষ্ণ প্রত্যেক হৃদয় ভিতরে পরমাত্মা রূপে থাকে, কিন্তু উনি কোনো সময় অশুদ্ধ হয় না। তো এখানে তো সেই জন্য এখানে যে আছে, এখানে চিন্ময় আর জড় দুটো মিলে আছে এখানে, কেন ভগবান, ভগবানের নিত্য পার্ষদ, ভগবানের আওতার, এসব চিন্ময়, কিন্তু এসব লীলা হচ্ছে জড় জগতে। আর কিছু কিছু লোক জন্মগ্রহণ করছে গর্ভাশুর, এসব এই জড়। তো কীভাবে এসব জিনিসকে লীলা ভগবান এরকম করছে কি বোঝানোর জন্য আমাকে, এখানে আমার আচার্য প্রভুপাদ এবং বিশ্বনাথ চক্রবর্তী করে এই শিক্ষা দিচ্ছে, কি দিচ্ছে, এই যে অ্যাকচুয়ালি তো এই ছে সন্তান যে ছিল উনি ভগবান ব্রহ্মাজির মানস পুত্র মারিচ, ওনার ছে সন্তান, একটু ব্রাহ্মণের অভিশাপ হয়ে ওনাকে হিরণ্যকশ্যপের নাতি রূপে ওনার জন্মগ্রহণ করেছেন, আবার কিছু গলত করেছেন, হিরণ্যকশ্যপ রেগে যায়, ওনাকে আবার শাপ দিয়েছেন, উনি এই সময় এখানে জয় শ্রী শ্রী রাধা মাধব কি, জয় শ্রী শ্রী জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী কি, জয় শ্রী শ্রী গৌরনিতায় কি, জয় শ্রী প্রভুপাদ কি জয়। তো এই পূর্বজন্মে যে কালনেমি ছিল, উনি ছিল ওনার বাবা, আর উনি এই জন্মে কংসরূপে অবতার গ্রহণ করেছেন, আর ওনার পুত্র যে মরীচির পুত্র অ্যাকচুয়ালি আসল, তো উনি এই যুগে দেবকী গর্ভ থেকে জন্মগ্রহণ করছে, কিন্তু কালনেমি ওনার শাপ অনুসারে কর্ম অনুসারে কালনেমি যে কংস হয়েছেন, এই কংসের হাতে ওনার ছে পুত্রের বধ হয়ে গেছে। তো এই মন হচ্ছে পাঁচ ইন্দ্রিয়ের স্বামী, হ্যাঁ না, নিয়ন্ত্রণ করে পাঁচ ইন্দ্রিয়ের স্বামী। তো এই ইন্দ্রিয়ের ভোগের বস্তু যে মন আর পাঁচ ইন্দ্রিয় যে ভোগ করে বস্তু, মানে মন কীভাবে ভোগ করে, আলোচনা করে, চিন্তা করে, বিভিন্ন রকম চিন্তা করে, আর পাঁচ ইন্দ্রিয় ভোগের বস্তু যে আছে কি, রূপ, গন্ধ, স্পর্শ, এইসব না, আর কি আছে বাংলায়, রূপ, রস, গন্ধ, স্পর্শ আর শব্দ, এই আমার পাঁচ ইন্দ্রিয় যে ভোগ করে এই বিষয়বস্তু। তো বিশ্বনাথ চক্রবর্তী বলেছেন এই ছেটাকে ওটা উল্লেখ করে, এই ছে পুত্র মারিচের, এখানে প্রভুপাদ বলেছেন ছে অনর্থ, এইটাই জিনিস মোটামুটি, এই ছে অনর্থ মানে কি, আমি ইন্দ্রিয় ভোগ করব, কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য, এই সিক্স অনর্থ, ছে অনর্থ, তার দ্বারা কী করবে, আমি এখানে জড় জগতে ভোগ করছে, ঠিক আছে। তো জিনিস আছে আমার বিশ্বনাথ চক্রবর্তী করে একটু বিশেষ জিনিস বলে, যে সময় আমি জড় জগতে সাধনা ভক্তি করে, যে সময় আমি সাধনা ভক্তি করছে এক সাধকা, যে সময় ভক্তি জীবনে, যে সময় উনি ভক্তি জীবনে এগোচ্ছে, উনি ভক্তি জীবনে এগোচ্ছে সাথে সাথে উনি অনেকে ইন্দ্রিয় ভোগের সুবিধা বস্তু উনি পেয়ে যায়। যে শুদ্ধ ভক্তি করতে চায়, যে ভক্ত শুদ্ধ ভক্তি করতে চায়, উনি চায় না এইসব ইন্দ্রিয় বস্তু ভোগ করার জন্য। তো উনি প্রার্থনা করে ভগবানকে, ভয় পেয়ে আমাকে খুব ভয় লাগছে এই জড় জগতে, এই সব ইন্দ্রিয় বস্তু, ভোগ বস্তু, মায়া, আমি আবার আচ্ছন্ন হয়ে যায় এই দ্বারা, আমি এই ভোগে পড়ে যায়, আমি চাই এই সব জিনিস থেকে আমি মুক্ত থাকে, আমি শুদ্ধ ভক্তি করে। তো কিন্তু যে ব্যক্তি শুদ্ধ ভক্তি করতে চায় না, উনি কী করবে, উনি ভক্তি করে সঙ্গে সঙ্গে, ও এই সুবিধা পেয়েছে, ভালো, এটা ভোগ করব।
তারপর উনি চিন্তা করে, আরে এই ভক্তি করে তো এই সুবিধা পেবে, আর কী কী ভক্তির ভিতরে কী কী করে কী কী সুবিধা পাবো আমি, হ্যাঁ কী সেবা করে কী ভৌতিক সুবিধা লাভ করব আর কী আমি ভোগ করব, এরকম প্ল্যানিং করবে। তাহলে এইরকম যে প্ল্যানিং করে তাহলে ওনার কোনো সময় ভক্তি জীবনে প্রগতি হবে না, আর উনি কোনো সময় ভগবদ্ধামে যেতে পারবো না আর কৃষ্ণপ্রেম লাভ করতে পারবো না। যদি কৃষ্ণপ্রেম এ কৃষ্ণ প্রকাশ হতে হবে, আপনি দর্শন পেতে চাই, তাহলে এইরকম এখানে এই যে লীলা আছে, এই জন্মলীলা, এখান থেকে আমি বুঝতে পারছি কি কংস হচ্ছে জড়জগতের ভয়। যে শুদ্ধ ভক্ত, যে ভক্ত আছে, যিনি ভয় পায় এই জড়জগৎকে থেকে, ভয় পেতে হবে। প্রভুপাদ এক সময় বলেছেন, আমার একটাই এক সমস্যা আছে কি আমার যে শিষ্য আছে উনি এই মায়াকে দেখে, এই জড়জগৎকে মায়াকে দেখে বেশি ভয় পায় না, কিন্তু অ্যাকচুয়ালি এটা ভালো নেই, আমাকে ভয় পেতে হবে। এরকম নেই আমি জড়জগৎকে, কিছু লোক আছে ভক্ত উনি ভোগ করে, হ্যাঁ খারাপ কাজ করে, নোংরা কাজ করে, পাপ কাজ করে, ভক্তি জীবনে থেকে সোলামালা জপ চার নিয়ম পালন করে দীক্ষা হয়, এরকম করে চিন্তা করে আমার কিছু হয় না, আমি তো দীক্ষা হয়ে গেছে, আমার সোলামালা জপ করছে, আমি চার নিয়ম পালন করছি, তো আমি বৈষ্ণব নিন্দা করব, অপরাধ করব, চিটিং বাজি করব, ভোগ করব, ইন্দ্রিয় ভোগ উপভোগ করব, কোনো অসুবিধা নেই, মানে কোনো ভয় পায় না, মানে চিন্তা করছে আমি খুব কোনো ভয় নেই আমার, এটা খারাপ জিনিস, ভয় পেতে হবে। যদি কিছু পাপ করার জন্য, কিছু ভোগ করার জন্য আমার মন ভিতরে ইচ্ছা প্রকট হয়, আমাকে ভয় পেতে হবে, মহাভারে বাবা কীরকম আমার ইচ্ছা এসে গেছে ভোগ করার জন্য, পাপ করার জন্য, এটা তো ঠিক নেই ভক্তি জীবনে, এরকম ভয় থাকতে হবে। এই ভয় হচ্ছে কংস। যেই সময় এটা ভয় থাকবে কি এই জড়জগতে ভোগ করার জন্য ইয়া পাপ করার জন্য আমার ভয় থাকবে, ও ভয় কি করবে, এই সিচ্ছে অনর্থকে তাড়িয়ে দেবে, হ্যাঁ না, এই চে অনর্থকে তাড়িয়ে দেবে। যেই সময় এক ব্যক্তি এই চে অনর্থ থেকে মুক্ত হতে পারে, মানে এখানে দেবকী ভয় পাচ্ছে, কারকে দেখে, এই কংসকে দেখে, মানে ভয় পাচ্ছে। এই দেবকী যে আছে ভক্তিকে, কেন দেবকীর গর্বে কৃষ্ণ এখনই বলরাম এসেছেন, তারপর কৃষ্ণ অবতার গ্রহণ করবে, কৃষ্ণ অবতার গ্রহণ করবে। তো এই দেবকী এখানে রিপ্রেজেন্ট করছে, প্রতিনিধিত্ব করছে ভক্তিকে। যেরকম দেবকী ভয় পাচ্ছে কংসকে দেখে, কংস হচ্ছে ভৌতিক জগতের ভয়, এটা আমায় পেতে হবে, যেরকম দেবকী পেয়েছে, এই এইরকম যদি আমি ভয় পেয়ে ভগবানকে ভক্তি করে, সাধনা ভক্তি, তাহলে কী হবে, এই ভয় দিয়ে আমি কোনো সময়ে কোনো অপরাধ, কোনো রকম ভোগ, ইন্দ্রিয় ভোগ, পাপ কাজ করবো না, কেন ভয় আছে আমার, এই ভয় নিয়ে আমি করছি না, তো তাহলে এটা খুব ভালো, তাহলে কী হবে, সব অনর্থ চলে যাবে, এই ছে অনর্থ চলে যাবে। যেই সময় ছে অনর্থ চলে যাবে, তো এই ভয় আমি এরকম ভক্তি জীবন করতে হবে, তাহলে এই ছে অনর্থ মরে যাবে, হ্যাঁ চলে যাবে। তারপর এই ছে অনর্থ যেই সময় চলে যাবে হৃদয় থেকে, হ্যাঁ তখন এই যে আছে বলরাম, বলরাম হচ্ছে প্রতিনিধিত্ব করে গুরুকে, বলরাম হচ্ছে আদি গুরু, গুরু কী করে আমাকে ভগবানের সেবায় লাগায়, আমাকে শিখিয়ে দেয় কীভাবে ভগবানকে আমি সেবা করতে হবে। আর হৃদয় থেকে এই গুরু পরমাত্মা রূপে, পরমাত্মা হচ্ছে চিত্ত গুরু, ভিতর থেকে উনি কাজ করে, বাইরে থেকে আছে আমার দীক্ষা শিক্ষা গুরু, তো এই যে গুরু আছে উনি কী করবে, পরিষ্কার করবে, দেখবে আপনার হৃদয়ে, এরকম আপনাকে নির্দেশ দেবে, এরকম আপনাকে শিক্ষা দেবে কি আপনার হৃদয় শুদ্ধ হয়ে যায়, কি কৃষ্ণ ওখানে বাস করতে পারে। তো এখানে বলরামজি দেবকী গর্বে গে উনি ওটা পরিবেশকে ঠিক করে দিচ্ছে, কি কৃষ্ণ এখানে আসতে পারে, কৃষ্ণ আসার জন্য ওই জায়গা ঠিক করে দিচ্ছে, তারপর কৃষ্ণ ওখানে প্রকট হয়। তো এই এই তাৎপর্য ভিতরে খুব সুন্দরভাবে বর্ণনা করেছেন শিল প্রভুপাদজি। তো এইভাবে যত পর্যায়ে, যেই সময় আমার ইন্দ্রিয় ভোগ বৃত্তি
আর অনর্থ নষ্ট হয়ে যাবে তখন কৃষ্ণ ভক্তি আমার ভিতরে প্রকাশ হবে। তখনই এই ভক্তি প্রকাশ হয় তাহলে কৃষ্ণ এই ভক্তি যে আছে কৃষ্ণকেই জন্ম দিই, যেরকম দেবকী কৃষ্ণকে জন্ম দিচ্ছে, কৃষ্ণ দেবকীর গর্ভে প্রবেশ করছে, এরকম ভক্তি আছে তখন কৃষ্ণ আপনার ভক্তি আছে তাহলে কৃষ্ণ আপনার হৃদয়ে প্রবেশ করবে। তো এটা জিনিস আমাকে বুঝতে হবে, জানতে হবে। তো এইরকম আদেশ দিয়েছেন কৃষ্ণ কারকে, যোগমায়াকে, এটা করার জন্য যোগমায়াকে আদেশ দিয়েছেন। তো যোগমায়া কী করেছেন, এই বলদেবকে নিয়ে গিয়েছেন রোহিণীর গর্ভে। তার আগে অ্যাকচুয়ালি রোহিণী মাতাকে তো বসুদেব অলরেডি দেখেছে কি উনি গর্ভবতী, সেই জন্য ওনাকে পাঠিয়ে দিচ্ছে কোথায়, বাসুদেবের কাছে, হ্যাঁ নন্দদেবার কাছে, গোকুল মহাবন, রাইট। তো ওখানে এই ট্রান্সফার হওয়ার আগের দিন রোহিণী মা ওনার স্বপ্ন ভিতরে দেখেছেন কি ওনার যে গর্ভ ভিতরে যে শিশু আছে উনি অদৃশ্য হয়ে গেছে। তো উনি খুব ব্যাকুল হয়ে গেছে, আরে কী হয়েছে, আমার স্বপ্ন ভিতরে অদৃশ্য হয়ে গেছে। তারপর যোগমায়া ওনাকে বলেছেন কি আপনি চিন্তা করবেন না, বলরামজি এখানে আপনার গর্ভ ভিতরে আসবে। তারপর যোগমায়া বলরামজিকে নিয়ে রোহিণী মাতা গর্ভ ভিতরে ট্রান্সফার করেছে। তো সেই জন্য বলরামজির যে জন্ম আছে এটা দিব্য, সাধারণ নয়। তারপর কিছুদিন পরে ওখানে উনি জন্মগ্রহণ করেছেন, আর 15 দিন পরে কৃষ্ণ জন্ম হয়েছে। তো সেই জন্য আমার ক্যালকুলেশন চলবে না এখানে, কীভাবে হয়েছে বলরামজি জন্ম হয়েছে, 15 দিন পরে কৃষ্ণ জন্ম। তো ভৌতিক রূপে যদি আপনি চেষ্টা করে বোঝার জন্য এটা তো আপনার সম্ভব নয়, এসব অচিন্ত্য। এই চিন্ময় স্তরে হয়ে, এটা জাড়জাগতিক স্তরে হয় না। সেই জন্য জাড়জাগতিকে বুদ্ধি থেকে জাড়জাগতিক বুদ্ধি নিয়ে আপনি যদি আলোচনা করে চেষ্টা করে বোঝার জন্য এটা বুঝতে পারবো না। আচিন্ত্য এটা হর সময় ভগবানের বিষয়ে আচিন্ত্য থাকবে, আচিন্ত্য ভেদ তো ইনকনসিভেবল। সেই জন্য বুঝতে হবে এই শাস্ত্র থেকে, আমাকে বুঝতে হবে এই বিষয়ে, যে আমি বুদ্ধি থেকে বোঝা যাবে না, ওই শাস্ত্র থেকে বোঝা যাবে। তো মেন জিনিস যেরকম আমি বলেছিলাম, বলরামজি উনি হচ্ছে কৃষ্ণের অবতার, আমাকে শিখিয়ে দিতে কীভাবে আমি ভগবানকে সেবা করতে হবে। উনি স্বয়ং যেরকম গুরু, উনি আচার্য, উনি স্বয়ং আচরণ করে শিক্ষা দেয়, বলরামজি স্বয়ং আচরণ করে শিক্ষা দিচ্ছে। তো সময় তো হয়ে গেছে, আমি জাস্ট এটা লাস্ট পয়েন্ট বলে শেষ করব, প্রসাদ নেই কন্টিনিউ করবো। তো বলরামজি শ্রী ভগবান কৃষ্ণ সঙ্গে ভক্ত আদান প্রদান করে 5 রস, শান্তরস, দাস্যরস, সাক্ষ্যরস, বাৎসল্যরস এবং মাধুর্য রস। তো বলরামজি দাস্যরসে সেবা করে হর সময়, এখনই শুরু করে যেন আবির্ভাব থেকে উনি সেবা শুরু করেছে। তো হর সময় উনি দাসের এসে বিভিন্নভাবে বিভিন্ন সেবা করে ভগবানকে, অর্থাৎ তো কোনো লিমিট নেই। আর শান্তরস, ফার্স্ট শান্তরস, শান্তরসে কী সেবা, কীভাবে সেবা করে কৃষ্ণকে বলরামজি, যে গোলক বৃন্দাবন যে আছে ও সব বলরামজির প্রকাশ। আর যে কিছু পোশাক কৃষ্ণ পড়ে, কৃষ্ণের জুতা চপ্পল যে পড়ে, কৃষ্ণের মুকুট, হ্যাঁ কৃষ্ণের আভূষণ, কৃষ্ণের যে কিছু আভূষণ পড়ে, সো এই সব কি ভগবান বলরামদেবের প্রকাশ। উনি সব এইরকম অবতার নিয়ে এক্সপ্যান্ড হয়ে কৃষ্ণকে সেবা করে শান্তরসে। এইরকম নেক্সট হচ্ছে সাক্ষ্যরস। তো সাক্ষ্যরস তো কৃষ্ণ বলরাম দুইজন তো এখানে মিলে অনেক লীলা করেছেন,
বৃন্দাবনে যো যো কৃষ্ণ লীলা করে যান সব লীলা ভিতরে বলরাম আছে আর কৃষ্ণ সঙ্গে অনেক অন্য গোপ সখা সুবল শ্রীরাম এরকম অনেক শোক কৃষ্ণ এরকম অনেক আছে মধুমঙ্গল এসব ওনার সঙ্গে বলরাম মিলে যেরকম এক গোপ সখা ব্যবহার করে ওইরকম গোপ সখা ভাবে ব্যবহার করে উনি কৃষ্ণের সঙ্গে মক্কন চোর লীলা হো অনেক আসুরকে বধ করা লীলা হো অনেক খেলা গৌচরণ লীলা প্রত্যেক লীলা একসাথে এক গোপ সখাভাবে সাক্ষরসে উনি করেছেন আর বাৎসল্যরসে বাৎসল্যরসে কীভাবে সেবা করেছেন বাৎসল্যরসে তো উনি হচ্ছে বড় ভাই দাদা দাউজি সেই জন্য ওনাকে বলে দাউজি তো বলরামজি হচ্ছে দাউজি বড় ভাই দাদা তো উনি যে কোনো সময় যদি দরকার হয় উনি ওই সময় বাৎসল্য ভাবকে প্রকাশ করে ওনাকে দেখে আমি ওনাকে রক্ষা করছি যেরকম যশোদামা আর নন্দবাবা উনি নিশ্চিন্ত কেন কৃষ্ণ যাচ্ছে গোচরণ করার জন্য কেন বলরাম আছে ওনাকে সাথে ওনাকে রক্ষা করার জন্য তো বলরাম ও গার্ডিয়ান ও রোল ওটা ব্যবহার করে আমি হচ্ছে কৃষ্ণের গার্ডিয়ান আমি ওনাকে রক্ষা দিতে হবে এইরকম ওনার রোল নিয়ে কিছু সময় তো অনেক আছে মাধুর্য রস তাহলে মাধুর্য রসে কীভাবে সেবা করতে পারবে বলরাম মাধুর্য রসমে তো কৃষ্ণ আর রাধারানী ইয়া গোপী সাথে মাধুরস করে তাহলে ওখানে কীভাবে ভাগ নেবে সেবা করে বলরামজি বলরামজি অবতার গ্রহণ করে একটা আরেকটা অবতার অনঙ্গ মঞ্জরি অনঙ্গ মঞ্জরি রূপে উনি একটু ওনার অবতার গ্রহণ করে রাধারানীর ছোট বোন রূপে অত হর সময় উনি এই রাধাকৃষ্ণ লীলায় উনি অ্যাসিস্ট করে সেবা করে অনেকে সহজ করে সব লীলা অ্যারেঞ্জমেন্ট করার জন্য যো যো দরকার উনি অনেক যে প্রত্যেক জায়গায় উনি থাকে অ্যারেঞ্জমেন্ট করে হেল্প করে সহজ করে তো উনি লীলায় ভাগ নেয় অনঙ্গ মঞ্জরি রূপে রাধারানীর ছোট বোন রূপে এইভাবে পাঁচ রস ভিতরে ভগবানকে উনি সেবা করে আর এই সৃষ্টিকে তো রচনা পালন পোষণ বিনাশ সব সৃষ্টি প্রথম যে করে মহাবিষ্ণু গর্ভদাক্ষে বিষ্ণু তারপর উনি ব্রহ্মাকে সৃষ্টি করে ব্রহ্মা আবার সৃষ্টিকে আগে নিয়ে যায় আর পালন পোষণ স্থিতি কীভাবে স্থিতি মানে সৃষ্টি এরকম থাকছে কীভাবে থাকছে হ্যাঁ নিচের থেকে শেষ অবতারে উনি চোদ্দ ভুবনকে উনি ধারণ করে রেখেছেন আর সব সৃষ্টি ভিতরে এই সূর্য চন্দ্র নক্ষত্র সব গ্রহ সব কিছু আছে কীভাবে আছে সব শক্তি যে আছে ও সংকর্ষণ থেকে উৎপন্ন হয় আকর্ষণ শক্তি যে আছে গ্র্যাভিটেশনাল ফোর্স ও বলরাম সংকর্ষণ থেকে ওটা উনি পেয়ে সবাই গ্রহ আর বিনাশ তো শিবজি করে রুদ্র করে কিন্তু রুদ্রকে ওই সময় কোথায় থেকে রুদ্র প্রকট হয় এই শেষ অনন্ত শেষ যে শেষ অবতার আছে শেষ মুখ থেকে মাথা থেকে যেসে উনি ক্রোধিত হয়ে যায় অ্যাকচুয়ালি যে আছে এই যে শেষ অবতার আছে ভগবানের উনি খুব মানে ওনার এই জড়জগৎকে দেখে কি অনেক বদ্ধজীবী কেন আসে ভোগ করছে ওনার ভালো লাগে না তো অনেকবার উনি রেগে যায় কিন্তু উনি কন্ট্রোল করে রাখে যেই সময় প্রলয়ের সময় হয়ে যায় ওই সময় উনি প্রদর্শন করে উনি ক্রোধকে আর যেই সময় উনি ক্রোধিত হয়ে যাবে ওনার মাথা দিকে রুদ্র এগারো রুদ্র মিলে এক রুদ্র রূপে প্রকাশ হয় সম্পূর্ণ আর উনি শঙ্করসিং থেকে আদেশ ওর শক্তি পেয়ে উনি সব বিনাশ করে তো সৃষ্টি স্থিতি পালন বিনাশ সব কিছু এই যে সেবা আছে এসব কিছু বলরামজি দ্বারা সব কিছু অনেক বিভিন্ন অবতারের দ্বারা বলরামজি করে আর সেই জন্য এই আর বলরামজি হচ্ছে গুরু আদি গুরু বলরামজি ওনার হাতে এখানে তো বলভদ্র আছে বলদেব
উনি হাতে উনি ক্যারি করে কি নাগল নাগল বলতে না নাগল কো হল সেই জন্য ওনার হলদর ওনাকে বলে হলদর কেন হলকে ধারণ করে নাগলকে তো নাগল কেন ইউজ করে নাগলের কাজ কি হলের কাজ কি হ্যাঁ চাষ করার জন্য কি করবে ও চাষে কি কাজ করে ও হল মাটিকে গড়ার জন্য যদি মাটিকে না করে তাহলে ভূমি যে আছে ওটা উপজাউ হবে না তাই না যদি আপনি ধান বীজ বয়ে তাহলে ভালো করে ওটা চাষ হওয়ার জন্য আগেই আপনাকে মাটিকে খুব এ করতে হবে না হাল নিয়ে করতে হবে হল তাহলে কী কাজ করে ভূমিকে উপযুক্ত করে কি ওখানে ভালো করে চাষ হয় যদি বীজ ওখানে দে ও বীজ অঙ্কুরিত হয়ে ওখান থেকে চাষ হয় তো এই কাজ যে আছে গুরু কোনি করে গুরু কি করে হ্যাঁ আর আপনার হৃদয়কে পরিষ্কার করে যেরকম এখানে রেডি করে যেরকম এখানে বলরামজি দেবকী গর্ভকে রেডি করছেন কি কৃষ্ণ ওখানে প্রকাশ প্রবেশ করে তো গুরু যে আছে উনি হৃদয়কে পরিষ্কার করে মানে এরকম বানিয়ে দেয় কি কৃষ্ণ ওখানে প্রকাশ ওনার আদেশ নির্দেশ শিক্ষা দীক্ষা এই দ্বারা উনি হৃদয়কে এরকম বানিয়ে দেয় তো হল যে আছে ওটা খুব মানে ওটা কষ্ট কাজ না সেই জন্য ট্র্যাক্টর ইউজ করে হল নিয়ে এই যে কাজ করা চাষ জমিনকে চাষ করা হল নিয়ে এটা খুব কষ্ট কাজ তো এই কাজ বলরামজি করে গুরু করে আর এটা খুব মানে এরকম জমিন ভিতর মে হলকো এসা দেখে মানে এরকম করে মানে কি জমিনকে রিপিং অ্যাপার্ট জমিনকে বহুত পরিশ্রম করা পড়েগা জমিন মে তো এটা খুব মানে কষ্ট অত আনন্দ ব্যাপার নেই তো এই কাজ গুরু করে কি আমার এই হৃদয়ের ভিতরে যত কিছু অনর্থ আছে ওটা সব উনি পরিষ্কার করে দেয় তারপর যদি ভক্তি লতা বীজকে উনি বয়ে হ্যাঁ ব্রহ্মাণ্ড ভ্রমিতে কোনো ভাগ্যবান জীব গুরু কৃষ্ণ প্রসাদে পায় ভক্তি লতা বীজ তারপর আমাকে জল দিতে হবো ওটা হচ্ছে সাধু সঙ্গ শ্রবণ কীর্তন এসব করে আমাকে ওই ভক্তিলতাকে পালন পোষণ করতে হবে তো এই কাজ যে আছে আমার হৃদয়কে এরকম বানিয়ে দেখি ওখানে ভক্তিলতা বীজ বয়ে ওটা ভালো করে লতা ওখান থেকে প্রকট হয় তো সেই জন্য এইরকম বলরামজি এই কাজ করে আর গুরু এই কাজ করে তো বলরামজি এই গুরুর প্রতিনিধি মানে আদি গুরু এখানে শেষ করব কি আরেকটা জিনিস আছে বলবো হ্যাঁ লীলা আমি এখনই শুরু করব না লীলা তো আছে এটা এত শর্ট শর্ট করে বলতে চাই না আমি বিকালবেলা লীলা লীলা বলবো বলরামজির লীলা এখনই আবির্ভাব বিষয়ে কথা বলছে তাহলে একটা আরেকটু বলবো কেন বলরামজি এ দাউজি রূপে ইয়া কৃষ্ণের দাদা রূপে অবতার গ্রহণ করেছেন একটু কারণ আছে অ্যাকচুয়ালি বলরামজি তো প্রত্যেক অবতারে ভগবানের সাথে আছে যদি ভগবান নারায়ণ হয়ে নারায়ণ অবতারে ওনার অনন্ত শেষ রূপে আছে ওনার সজ্জা হয় হ্যাঁ আর প্রত্যেক রূপে এর আগে কৃষ্ণের অবতার আগে কি হয়েছে ভগবান রাম অবতার তো ওই সময় উনি অবতার গ্রহণ করেছেন লক্ষ্মণ যে সময় উনি লক্ষ্মণ অবতার করেছেন ওই সময় তো উনি
মানে রাম থেকে ছোট। তো রাম থেকে ছোট, তো ওই সময় অনেকবার কি হয়েছে, উনি অনেক কষ্ট পেয়েছে, অনেক অসুবিধা হয়েছে ওনার সেবা করার জন্য। বলরামজিকে লক্ষ্মণ অবতারে অনেক অসুবিধা হয়েছে, কি অসুবিধা হয়েছে, করেছেন সেবা কিন্তু মন ভিতরে অনেক কষ্ট করে সেবা করেছেন। যেরকম অনেক ঘটনা আছে, কিছু ঘটনা আমি বলবো। যেরকম একবার সীতা, একবার সীতা দেবী উনি চাই আমি রাম, ভগবান রাম সাথে একান্ত একাই থাকবো, কেন উনি যখানে যায় লক্ষ্মণ ওখানে হর সময় ভগবান রাম সাথে আছে, তো সেই জন্য উনি গিয়ে রামকে বলেছেন আমি চাই আপনার সাথে একান্ত, আমি আপনাকে সেবা করব একান্ত। এই লক্ষ্মণ হর সময় উনি করে সেবা আপনাকে, আমাকে কিছু করতে আমি করে দেয় না, আর হর সময় আপনার পাশে থাকে, ওনাকে একটু আপনি কিছু অন্য জায়গা পাঠিয়ে দেন, এরকম বলেছেন। তো ভগবান রাম চিন্তা করেছেন, তো কিন্তু লক্ষ্মণকে এরকম বলে উনি তো উনি দুঃখ পাবে, লক্ষ্মণ তো চায় হর সময় ওনার কাছে তাকে সেবা করার জন্য। জন্ম থেকে এরকম, জন্ম থেকে উনি ছোটোবেলা থেকে ওন রাম সাথে থাকে আর রামকে সেবা করে, তো সেই জন্য রাম বলেছেন না। তো লক্ষ্মণ উনি রাজি নেই এখান থেকে অন্য জায়গায় যাওয়ার, ত্যাগ করে, তো সেজন্য উনি তো বনবাসে তো শুধু রামকে হচ্ছে, কিন্তু লক্ষ্মণ ওনার সাথে গিয়েছেন সেবা করার জন্য। তো আর উনি ওনার স্ত্রীকে নিয়ে যায় না, রাম তো রামের সাথে সীতা এসেছেন কিন্তু উনি নিজের স্ত্রী ওনার বিয়ে হয়েছেন কিন্তু ওনার স্ত্রীকে নিয়ে যায় না, কেন, যদি স্ত্রীকে নিয়ে যায় তাহলে ওনাকে সেবা করতে হবে, তাহলে রামকে কীভাবে সেবা করব। তো উনি বলেছেন আমি তো রামকে সীতাকে সেবা করতে চাই, তো আপনি এখানে বাড়িতে থাক। তো ওনার স্ত্রীকে বাড়িতে রেখে উর্মিলাকে উনি শুধুমাত্র রামের সাথে গিয়েছেন সেবা করার জন্য। তো সেই জন্য উনি উনি চিন্তা করেন আমাকে যদি সেবা সুযোগ নেই করার জন্য, তাহলে আমি এসেছিলাম সেবা করার জন্য, আমি তো এখানে রাম সাথে থাকবো। তাহলে রাম চিন্তা করেছেন আমি তো এই দুইজনকে বুঝাতে পারবো না, এটা সমস্যাকে আমি কীভাবে সমাধান করব, আমি আমার গুরু থেকে গুরুর কাছে নিয়ে যাব। তো উনি বৈশিষ্ট্যের কাছে গিয়েছেন, ওনার গুরু বৈশিষ্ট্য, আর বৈশিষ্ট্যকে কাছে গিয়ে দুইজনকে নিয়ে গিয়েছে আর দুইজনকে বলেছেন আপনার দূর দুইজন বলুন আপনার সমস্যা কী, উনি সমাধান করবে, আমার গুরু সমাধান করবে। তো কিছু কিছু সময় এরকম আপনি বুঝতে পারেন না কী করা যাবে, তাহলে গুরুর কাছে যেতে পারবো আর গুরু সমাধান করবে। তো বৈশিষ্ট্যমণি বলেছেন ঠিক আছে, তো এই সমস্যা আছে কি দুইজন সেবা করতে চায়, ঠিক আছে, তাহলে উনি একটু সলিউশন একটু সমাধান করেছেন, বলেছেন কি আচ্ছা যেই সময় আপনি আপনার রুমে থাকে, বাড়িতে ঘর ভিতরে থাকে আপনি ঘর ভিতরে, তো ওই সময় সীতাদেবী রামকে সেবা করবে, শুধু সীতাদেবী ওখানে থাকবে, যে সময় ঘর থেকে বাইরে চলে যাবে ওই সময় হর সময় লক্ষ্মণ ওনার সাথে থাকবে আর লক্ষ্মণ সেবা করবে রামকে, এরকম উনি সমাধান করেছে। তো সীতাদেবী খুব খুশি হয়ে গেছে, কেন তো এখন তো উনি কিছু সুযোগ পাচ্ছেন না, তো উনি তো সুযোগ পেয়ে গেছে সেবা, আর লক্ষ্মণ দুঃখী হয়ে গেছে আমি তো কিছু সময় সেবা করতে পারবো না, কিন্তু উনি সীতা দেবীকে উনি প্রেম করে মাতা রূপে, তো উনি স্বীকার করেছেন, কিছু কষ্ট হয়েছে কিন্তু উনি স্বীকার করেছেন। তো আর অনেকে আদেশ ভগবান রাম লক্ষ্মণকে দিয়েছেন, আর কিছু চার পাঁচ আদেশ আমি চর্চা করব, যো খুব কঠিন পালন করা কিন্তু লক্ষ্মণ পালন করেছেন। তো প্রথম এক আদেশ দিয়েছেন যে সময়ে অনেকে আছে এক এক করে বলবো, যে সময় উনি বনবাসে ছিল, যে সময় উনি বনবাসে ছিল ওই সময় ও মারিচ উনি হিরণ সোনা হিরণ রূপে উনি ধারণ করেছেন, বেশ ধারণ করে, আর উনি ওনাকে আকর্ষণ সীতাদেবীকে আকর্ষণ করেছেন, সীতা চাই তাহলে রাম ওটা নিয়ে আসার জন্য ওনার পিছনে যাচ্ছে, তো উনি লক্ষ্মণকে বলেছেন আপনি সীতাদেবীকে রক্ষা করুন এখানে থাকতে হবে,
और एक सीता देवी के त्याग करे आसते हो ना हमी ओना के लिए आसब मैंने सोनार हिरण के लिए आसब हमें पीछे जा राम चले गए आ तो जानी कथा जानी तार पर मारिच के बान दिए मारिच मृत्यु और समय उन्नी राम जे रखम गला आई गलाय बोले हे सीता हे लक्ष्मण हमें रक्षा करूँ तो सीता देवी शुने उन्नी मन कर अरे राम एक तो विपदे आनी लक्ष्मण के बोले अपनी जान राम के रक्षा करूँ किन्तु लक्ष्मण बोले तो हमार भाई दादा बोले कि इकने थकते हो आदेश दिए किन्तु सीता बोले ना ना अपना दादा तो विपदे आपके तो जेते हो ओना के सन्देह करनार क्यारेक्टर के तरपर उन्नी लक्ष्मण ठीक आनी ओखान चले ग राम का गे तो राम का गए राम के मिले तो देखे कि मारिच जो आनी मृत्यु हो गए राम के किछु है ना तो राम बोले अरे आपनी केन सीता के एकाई उना के जंगल भीतरे बाड़ी भीतरे छोड़े छेड़े एसे तो राम उना के बोका दिए ओखने रावण ओ समय सीता देवी के लिए चले गए अपहरण कर चले जाए तारपर लक्ष्मण चिंता कर करब ओखान सीता देवी हमें बोका दीचे कि आपनी गए आदेश दिए आपनी गए राम के रक्षा करार आपनी जान और राम बोलते आपनी केन तो आपके आज्ञा दी अपनी आज्ञा पालन करें ना अपनी उना के केन छिड़े एस तो उन्नी चिंता करु मैंने एरकम किचु किचु समय लक्ष्मण जो आनार दूलोक दूट विपरीत जिनिस बोलते है ना मैंने दोनों मैंने अथॉरिटी होनार जो राम और सीता तो दो अथॉरिटी दूट जिनिस किचु किचु समय बोलबे तो विपदे पड़ा जाए किचु किचु समय एरकम परिस्थिति उत्पन्न होबे एखाने लक्ष्मण ओई परिस्थिति मैंने गुरु के ओई परिस्थिति फेस करते होइछे किंतु उन्नी को समय सेवा के त्याग करें राम के त्याग करें उन्नी भोका पे किंतु उन्नी राम साथे ताके उन्नी सेवा करेछेन तो तारपर आरेकटो समय कि होच्छे रावण के वध करा परे अनेक लीला आछे किंतु किछु किछु बोलेछे आमी रावण के वध करार परे सीता देवी के राम काछे निये आसछे तो उनाके पल्लकी बोले पैलेंग्विन पालकी भीतरे सीता देवी के निये आसे तो राम लक्ष्मण के बोले आपनी गिये बोलुन सीता देवी के कि वो पालकी भीतरे एरकम आसते होबे ना उनाके पालकी थेके बाहरे उठे हेटे हेटे आसार जन्य तो लक्ष्मण के तो एरकम बोलछेन भालो लागे ना किन्तु उनी गिये सीता देवी के बोले सीता देवी किछु मन करेन ना उन्नी पालकी थेके बाहरे आसे हेटे हेटे आसछे तारपर लक्ष्मण गिये राम काछे तो राम उनाके बोलेछेन ए सीता तो एक बछर थेके एकटु अन्य पुरुषेर साथे एसेछेन थेकेछेन तो उनाके तो आमी आमार बाड़ी आबार स्त्री पत्नी रूपे ग्रहण करे निये जेते पारबो ना एरकम जो अन्य पुरुषे बाड़ी एक बछर थेके स्त्री के आमी निये जेते पारबो ना ओरकम शुने सीता देवी के खूब दुःख लागेछेन तो उन्नी बोले तले लक्ष्मण के कि आपनी हमी तले सुसाइड करे नेब हमी अग्नि प्रवेश करब तो लक्ष्मणदेव के लक्ष्मण के बोले आपनी सब काट निये अरेंजमेंट करो काट निये अरेंजमेंट करो तो वोटा काज लक्ष्मण के तो किछु भालो लगे ना सब काज करा किन्तु लक्ष्मण करेछेन काट निये रेडी करेछेन कि सीता प्रवेश करबे आत्महत्या करार जन्य तो तारपर रेडी होयेछे तारपर सीता देवी बोलेछेन ताले आगुन लागिये दें तो लक्ष्मण देवे लक्ष्मण राम के देखछे लामुन हाँ आगुन लागिये दें तो लक्ष्मण आगुन लागिये तारपर सीता देवी प्रवेश करछे तो अग्निदेव एसेछेन प्रमाण दिच्छे कि सीता देवी शुद्ध आछे ओनार कोनो अपवित्र नहीं उनी पवित्र आछे तो आपनी स्वीकार करते पारबेन तो ए रकम फिर तारपर उन्नी निये गेछेन और एक बार लास्ट जो सबथेके खूब कष्ट छिलो लक्ष्मण के होयेछेन एत होवार परे अनेक बछर होवार परे किछु लोक राम अयोध्या भितरे एकजन बोलेछेन
যে সময় ওনার স্ত্রী অন্য পুরুষের বাড়িতে এক রাত্রিবেলা থেকে সকালে এসেছেন কোনো কারণে, তো উনি বলেছেন আমি তো রাম নেই কি অন্য পুরুষের বাড়িতে থেকে এসে স্বীকার করব। এরকম বলেছে। তো এটা শুনে সব এটা স্প্রেড হয়ে গেছে কি, তো অ্যাকচুয়ালি ভগবান রাম চিন্তা করেছেন এরকম যদি উনি সীতা দেবীর ক্যারেক্টারে সব হর সময় উনি প্রশ্ন করে লোক প্রজা রানী যে আছে উনি ক্যারেক্টারে প্রশ্ন করে, এটা তো উচিত নেই। হ্যাঁ এটা তো ভালো নেই, মানে ইনসাল্ট করছে উনি সীতাদেবীকে। তো সেই জন্য এই লোক তো কোনো সময় বুঝতে পারবে না। আমি তো প্রমাণ করেছেন পবিত্রতা থেকে কৃষ্ণ সীতাদেবী পবিত্র অগ্নিদেব প্রমাণ করেছেন, প্রমাণ দিয়েছেন, তারপর প্রজা যে আছে এরকম ওনার চেতনা, তো ওনাকে কে বুঝাবে? তো ওনার বোঝাও যাবে না, যে সময় উনি বুঝবে অত পর্যন্ত আমি ওনাকে কেনে রাখবো না, আর অপমান করবে লোক ওনাকে। তো সেই জন্য রাম ডিসাইড করেছে কি সীতাকে উনি রাজ্যটিকে উনি বহিষ্কার করবো, বেসিক্যালি উনি ওনাকে বাল্মীকি আশ্রমে পাঠিয়ে দেবে। তো ওটা সীতাদেবের একটা ইচ্ছা ছিল, একবার ইচ্ছা প্রকাশ করেছেন আমাকে আশ্রমে কিছুদিন থাকতে চাই। তো কিন্তু রাম ওনাকে কিছু বলেন না, লক্ষ্মণকে ডেকে বলেছেন লক্ষ্মণ আপনাকে কি করতে হবে, সীতাদেবীকে ওনাকে ভালো লাগে আশ্রম যে সাধু শঙ্কর এসব করা, তো ওনাকে রথে নিয়ে যান, ওনাকে একাই নিয়ে যান, ওই সময় উনি গর্ভবতী ছিল, ওনাকে নিয়ে যান, ও যে আমার রাজ্য বাহিরে জঙ্গল ভিতরে ওনাকে ওখানে ছেড়ে ওনাকে বলে দেন, ওই সময় বলে দেন ওনাকে কি রাম আপনাকে ত্যাগ করে দিচ্ছে। তো এটা কাজ লক্ষ্মণকে দিয়ে দিচ্ছেন রাম। তো সেই জন্য লক্ষ্মণকে তো ভালো লাগে না এরকম কাজ করা, তো এইসব কাজ এরকম আদেশ সব রাম লক্ষ্মণকে দিয়েছেন। তো সেই জন্য যে সময় লক্ষ্মণ গিয়ে এরকম করেছেন, তারপর লক্ষ্মণ চিন্তা করেছেন নেক্সট অবতারে আমি ছোট ভাই হবে না, আমি দাদা হয়ে আসবো নেক্সট অবতার থেকে। তো নেক্সট অবতার উনি বলরাম হয়ে এসেছেন। তো সেই জন্য এই বলরাম রূপে কৃষ্ণ থেকে আগে বলরাম জন্ম গ্রহণ করেছেন। তো আর অনেক জিনিস আছে, আমি তো কিছু বলরামের লীলা শুরু করেন না, তো এখানে শেষ করবো ব্রো। ঠিক আছে, তো বিকেলে আমি অনলাইন করব ক্লাস, ওখানে কন্টিনিউ করব, অনেক লীলা আছে বলরামজির। শ্রী শ্রী বলরাম জি কি, বলরাম জয়ন্তী মহামহোৎসব কি, বলরাম পূর্ণিমা কি, জয় শ্রীল প্রভুপাদ কি, জয় গ্রন্থরাজ শ্রীমদ ভাগবতম কি, জয় সমবেত গৌরভক্ত বৃন্দ কি, জয় নিতাই গৌর সিতনাথ প্রেমানন্দে হরি হরি।